আজকে রান্না হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে ধনেপাতা দিয়ে। খুব পাতলা করে এই ঝোলটা করা হয়েছে। গরমে এরকম মাছের ঝোল খেতে খুবই ভালো লাগবে। আর গরমে এরকম হালকা মাছের ঝোল খাওয়াই কিন্তু শরীরের পক্ষে ভালো। আমার মাছের ঝোল করা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে দেব। আজকে আমার রেসিপি হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে। খুব হালকা রান্না করেছি। এই রেসিপিটা আমি ফুল করে দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তো এটা খুব সহজ সরল রেসিপি। এই গরমকালে এই রকম হালকা মাছের ঝোল খাওয়া খুবই ভালো শরীরের জন্য।